হ্যালো ভিউয়ার্স, শীতকাল মানেই কি আপনার কাছে রুক্ষ ত্বক, ফাটা ঠোঁট আর হারিয়ে যাওয়া উজ্জ্বলতা? হাজারটা কোল্ড ক্রিম মেখেও কি সেই পুরনো উজ্জ্বলতা ফিরে পাচ্ছেন না? চিন্তা নেই, কারণ ত্বকের এই সমস্যার সমাধান শুধু আপনার ড্রেসিং টেবিলে নয়, বরং ত্বকের যত্ন নিতে হয় ভেতর থেকেও। আর এই যত্ন নেওয়ার জিনিস কিন্তু আপনার হাতের কাছেই আছে। আজ আমরা কথা বলবো এমন 5টি জাদুকরী ফল নিয়ে, যা এই শীতে ভেতর থেকে আপনার ত্বকের রুক্ষতা দূর করে ফিরিয়ে আনবে প্রাকৃতিক উজ্জ্বলতা। চলুন শুরু করা যাক। লিস্টের প্রথমেই আছে শীতের খুব জনপ্রিয় ফল কমলা। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটি আপনার ত্বকে কোলাজেন তৈরি করে, যার ফলে ত্বক টানটান থাকে। শীতের ধুলাবালি আর দূষণ থেকে ত্বককে বাঁচাতে এবং ত্বকের ম্লান ভাব দূর করতে প্রতিদিন একটা কমলা খাওয়াই যথেষ্ট। 2 নম্বরে আছে বেদানা। এটি অ্যান্টিঅক্সিড্যান্টে ভরপুর। বেদানা খেলে ত্বকে বয়সের ছাপ সহজে পড়ে না। এটি শরীরে রক্ত চলাচল বাড়ায়, তাই মুখে প্রাকৃতিকভাবে একটা গোলাপি আভা বা জেল্লা চলে আসে। শীতের শুষ্কতা দূর করতে এটি দারুণ কার্যকর। ফল 3, পেঁপে। ত্বকের মরা চামড়া বা ডেড সেলস নিয়ে চিন্তিত? তাহলে ভরসা রাখুন পেঁপের ওপর। পাকা পেঁপেতে প্যাপাইন নামের একটা এনজাইম থাকে, যা প্রাকৃতিকভাবে মরা কোষ দূর করে ত্বককে নরম ও সফট করে তোলে। এছাড়াও এতে ভিটামিন এ, সি এবং ই আছে, যা ত্বকের জন্য খুব উপকারী। ফল 4, পেয়ারা। আপনি জানেন কি, কমলার চেয়েও প্রায় 4 গুণ বেশি ভিটামিন সি থাকে আমাদের দেশি ফল পেয়ারাতে। এটি যে শুধু ত্বকের উজ্জ্বলতা ফেরায় তা না, শীতকালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ফলে সহজে ঠান্ডা লাগে না আর চোখে মুখে ক্লান্তির ছাপও পড়ে না। পেয়ারা রোদের ক্ষতিকর রশ্মি থেকেও ত্বককে বাঁচায়। সবশেষে বলবো আনারসের কথা। ভিটামিন সি আর ব্রোমেলিন এনজাইমে ভরা এই ফলটি ত্বকের যে কোনো জ্বালাপোড়া বা প্রদাহ কমাতে খুব ভালো কাজ করে। এটিও ত্বকের কোলাজেন বাড়াতে সাহায্য করে, ফলে ত্বক সতেজ থাকে। বন্ধুরা, দেখলেন তো এই সহজলভ্য ফলগুলো কিভাবে আপনার ত্বককে এই শীতেও রাখতে পারে উজ্জ্বল এবং সতেজ। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলগুলো রাখার চেষ্টা করুন। ভেতর থেকে সুস্থ থাকলে বাইরেও তার প্রতিফলন ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে তা শেয়ার করুন। আর এমন দরকারি হেলথ টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।